Hello everyone, good evening all. How are you? This is your educator Arijit Basu Chowdhury. Welcome to Inside WBCS. Inside WBCS YouTube channel e sabai ke shagoto. To aaj ekhane alochona korbo 7th November 2022 current affairs. To current affairs shuru korar age tomader kache request, please channel ti subscribe koro ebong tumra jodi mone koro je class ti tomader exam er jonno khub important protita current affairs, please tumra like koro ebong friends der moddhe share koro. ओके और अवश्य चैनल जमीन सबसक्राइब कर चैनल पास हिट द बेल आईकान जो बेल आईकान आज हिट करो हिट द बेल फॉर डेली नोटिफिकेशन ओके और ये क्लास की पीडीएफ टी जो तुम्हारा अबाउट अपशने गए यूट्यूब अबाउट अपशन अथवा तुम्हारा डिस्क्रिप्शन बक्से तुम्हारा देखो टेलीग्राम लिंक अथवा तुम्हारा डायरेक्ट तुम्हारा सार्च करते अरिजित बासु चौधरी अरिजित प्लस तुम्हारा टेलीग्राम जॉइन करते ठीक है। अच्छा शुरू कर आगे तुम्हारा एक ग्रेट न्यूज आज ग्रेट न्यूज बोलते सुप्रीम कोर्टर लेटेस्ट एक जजमेंट इस आज के सकाल बेला जजमेंट हलो तुम्हारा जानो 10% इकोनॉमिकल वीकर सेक्शन जजमेंटे चले गए 10% इकोनॉमिकल वीकर सेक्शन की संविधान बेसिक स्ट्रक्चर की वायलेशन कर 50% जो सीलिंग आर अबव चले जा सुप्रीम कोर्ट आज के जजमेंट दिल जो अवश्य दीर्घदिन मैं अनेक दिन पर जजमेंट एलो अबजार्भेशन कर समस्त किसी देखे जे, देखो 10% जो रिजार्भेशन एट संविधान को बेसिक स्ट्रक्चर के भायोलेट करा अवश्य कर 16 क्लॉज 4 के मार्क करा ठीक है। गवर्नमेंट जब जो रिजार्भेशन तुम्हारा आर्टिकल 16 पढ़े इक्वल अपॉइंटमेंट इन गवर्नमेंट जॉब एचआरए इंदिरा सावानी जे सुप्रीम कोर्टर जो लेटेस्ट लैंडमार्क जजमेंट आछे ओखाने बला होयेछिलो जे 50% सिलिंग तार जन अबव ना हम से बेसिक स्ट्रक्चर वायलेशन है किंतु एखे बोलो ना एखे को बेसिक स्ट्रक्चर वायलेशन है तो यो देखे नगोल आर एक्साम खूब गुरुत्वपूर्ण। चलो तो इनसाइड WBCS तो चैनल सबसक्राइब कर नियो प्लिज और जी कारो जो क्वेरि डाउट थे तुम्हारा 9163719631 नम्बर कल करो आजकल टेलिग्राम चैनल तो देखे नाओ। चलो आज के प्रथम प्रश्न Which of the following state has launched CM dashboard to access the real time data of all departments and decision taken on major scheme? देखो प्रत्येक राज्य केंद्र सरकार जमन विभिन्न स्कीम जमन लॉन्च करे से आयुष्मान भारत बोलो विभिन्न राज्य करे आमादेर वेस्ट बेंगल विभिन्न स्कीम आछे कन्याश्री जुबश्री सेरकम ही जे राज्य ए राज्य किछु इम्पोर्टेंट स्कीम आछे सेई स्कीम गुलो रियल टाइम जो स्कीम आना मैंने भारत तो वेलफेयर स्टेट से स्कीम टी लंच कर लाइ स्कीम इम्प्लीमेंटर मध्य क्योंकि अनेक पार्थक्य थे तो अवश्य इम्प्लीमेंट होना कोलैप्स होना तो सबकि देखार जो अवश्य एक सीएम डेटा डैशबोर्ड गठन करा हेखने डेटा थको समस्त डिपार्टमेंटे जो प्रपारलि मेजर मेजर से ही राज्य स्कीम सेगल इम्प्लीमेंट होना तो ये क्योंकि उत्तर हे क्यों हरियाणा ठीक है। हरियाणा स्टेट गवर्नमेंट এটা মনোহরলাল খট্টার লঞ্চ করেছে। হু হ্যাজ ইনগরেট দা বাজি রাউত ন্যাশনাল ফুটবল টুর্নামেন্ট ইন ঢেঙ্কানাল ইন উড়িষ্যা। তো এর মধ্যে কে ইনগরেট করলো বাজি রাউত ন্যাশনাল ফুটবল টুর্নামেন্ট উড়িষ্যাতে যেটা অনুষ্ঠিত হচ্ছে তো উত্তর কি হবে? উত্তর হবে কিন্তু কি হবে? তো উত্তর হবে ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান এগুলো আজকে দেখো খুব একটা কালকে যেহেতু রবিবার ছিল আর এই নোটস গুলো তো সকাল থেকে মানে অতটা কোশ্চেন ছিল না তাই 10-12টা প্রশ্ন আছে আবার মঙ্গলবার দিনকে অনেক প্রশ্ন পাবে ঠিক আছে। হুইচ কান্ট্রি হ্যাজ ক্রিয়েটেড এ ওয়ার্ল্ড রেকর্ড বাই অপারেটিং দ্য লংগেস্ট প্যাসেঞ্জার ট্রেন রিসেন্টলি। এর মধ্যে কোন দেশ রেকর্ড করেছেন কি করে বাই অপারেটিং দ্য লংগেস্ট প্যাসেঞ্জার ট্রেন? ভাবো আমাদের যেমন লোকাল ট্রেন আছে যেমন আমি দেখি বাড়িপুর লোকাল এটা একটা প্যাসেঞ্জার ট্রেন ঠিক আছে। ফ্রিগেট ট্রেন গুলো যেখানে মালপত্র মানে যেগুলো যায় যাতায়াত করে সেটা আলাদা ফ্রিগেট ট্রেন বলে কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে এটা হলো প্যাসেঞ্জার ট্রেন যেটা সব থেকে ওয়ার্ল্ড রেকর্ড করছে কি সব থেকে লংগেস্ট সব থেকে মানে মানে প্রচুর প্যাসেঞ্জার একসাথে ট্রাভেল করতে পারবে তো সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু উত্তর হবে কিন্তু অনেকে মনে করবে নয় চায়না নয় জাপান। তো এখানে ইন্টারেস্টিং দেখো টুইস্ট দেখো সুইজারল্যান্ড ঠিক আছে। সুইজারল্যান্ড হ্যাজ ক্রিয়েটেড আ ওয়ার্ল্ড রেকর্ড বাই অপারেটিং দ্য লংগেস্ট প্যাসেঞ্জার ট্রেন তাহলে বুঝতে পারছো। আচ্ছা
আরেকটা কথা তোমাদের বলে দিই, আমি টেটের ওপর থেকে কিছু ক্লাস আমি নিয়ে আসব, ঠিক আছে? যে ক্লাসগুলো নিয়ে আসবে এইটুকু বলতে পারি, প্রতিটা প্রশ্ন এক্সামের জন্য ইম্পর্টেন্ট, প্রচুর ডাউট ক্লিয়ার হবে, এনভায়রনমেন্টটা নেব, আর তোমাদের জন্য চাইল্ড সাইকোলজি, ঠিক আছে? হু হ্যাজ বিন অ্যাপয়েন্টেড অ্যাজ দ্য নিউ নিউ প্রেসিডেন্ট অফ দ্য ফেডারেশন অফ ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি, FICCI এর নিউলি অ্যাপয়েন্টমেন্ট প্রেসিডেন্টের নাম কি? ফেডারেশন অফ ইন্ডিয়ান চেম্বার্স অফ কমার্স। তো উত্তর কি হবে? উত্তর কিন্তু এখানে কিন্তু হবে, দেখো, সুব্রকান্ত পান্ডে, ঠিক আছে? সুব্রকান্ত পান্ডে। হু হ্যাজ বিন সিলেক্টেড ফর দ্য কেরালা গভর্নমেন্ট প্রেস্টিজুয়াস, দেখো কেরালা গভর্নমেন্টের প্রেস্টিজুয়াস একটা পুরস্কার বা একটা অ্যাওয়ার্ড বলো, নামটা একটু খটোমটো মনে রাখতে পারো, ইজু থাচ্ছান পুরস্কারম। তো 2022 বলো কে সিলেক্ট হয়েছে? তো উত্তর হবে কিন্তু সেতু, ঠিক আছে? তো মনে রাখতে হবে, নোটেড মালায়ালাম ফিকশন রাইটার সেতু হ্যাজ বিন সিলেক্টেড ফর কেরালা গভর্নমেন্ট প্রেস্টিজিয়াস এই পুরস্কারটা, ঠিক আছে? কারণ মালায়ালাম ল্যাঙ্গুয়েজে তার যে ওভারঅল কন্ট্রিবিউশন, মানে মালায়ালাম ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, সাহিত্যতে, ভাষা এবং সাহিত্য যে তার কন্ট্রিবিউশনের জন্য কে পেয়েছেন? সেতু। আচ্ছা, কর্ণাটিক কর্ণাটিক ভোকালিস্ট কর্ণাটিক ভোকালিস্ট নাম কি? অরুণা সাইরাম হ্যাজ বিন কনফার্ট, কি কনফার্ট হয়েছে, কি পেয়েছে? দা দেখো চেভালিয়ার ডি অর্ডার, ওকে, ন্যাশনাল ডিউ মেরিট, দ্য নাইট অফ দ্য অর্ডার অফ দ্য মেরিট বাই হুইচ কান্ট্রি গভর্নমেন্ট। আশা করি তোমরা টার্মটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো কোন কান্ট্রি হতে পারে, বলো কি হতে পারে? তো নামটা শুনতেই পাচ্ছ, তো ফ্রান্স, ফ্রান্স, ঠিক আছে? তো কর্ণাটিক ভোকালিস্ট নামটা কি? অরুণা সাইরাম, ঠিক আছে? হু অ্যামং দ্য ফলোয়িং হ্যাজ সেড টু বিকাম দ্য নিউ প্রাইম মিনিস্টার অফ ইসরায়েল ইন নভেম্বর 2022? তো এর মধ্যে ইসরায়েলের, তোমরা জানো, অল ওয়েদার ফ্রেন্ড আমাদের ভারতের, ভারতের প্রধানমন্ত্রীর সাথে একটা খুব সুন্দর সম্পর্ক রয়েছে, যেমন জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি মারা যান, তারপরে অ্যাটাক হয়েছিল সিংজো আবে, এরকমই ফেমাস লিডার বলতে পারো ইসরায়েলের, আবার তিনি ফিরে এসেছেন, বেঞ্জামিন নেতাহু। আর ইন্ডিয়ার সাথে ইসরায়েলের সম্পর্ক অনেক, এগ্রিকালচার ফিল্ডে বলো বা ড্রোন ডেভেলপমেন্ট টেকনোলজিতে বলো। ইউএন অ্যাসেম্বলি ডেসিগনেটেড অ্যাজ ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে। তো আমার তখন, আমি তখন সবে সদ্য গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, এবং আমি মানে সুনামির কথা আমরা সবাই জানি, সেটা প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। হ্যাঁ, তো বলো, 1st নভেম্বর, 2nd নভেম্বর, 3rd নভেম্বর, 4th না 5th? তো উত্তর কি হবে? তো উত্তর হবে কিন্তু এখানে, উত্তর হবে 5th নভেম্বর, ঠিক আছে? হু ওয়াজ অ্যাপয়েন্টেড অ্যাজ অ্যান অনারারি মেম্বার ইন জেনারেল ডিভিশন অফ অর্ডার অফ অস্ট্রেলিয়া, এর মধ্যে কে অ্যাপয়েন্ট হয়েছে? অ্যাজ অ্যান অনারারি মেম্বার ইন দ্য জেনারেল ডিভিশন অফ দ্য অর্ডার অফ অস্ট্রেলিয়া ফর হিজ সার্ভিস টু দ্য অস্ট্রেলিয়া ইন্ডিয়া বাইলেটারাল রিলেশনশিপ, মানে তার ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার, তুমি জানো ইন্ডিয়া অস্ট্রেলিয়া বোথ কোয়াড মেম্বার, জাপান ইউএসএ তো রয়েছেই, তো ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার আরও ভালো সম্পর্ক, তার জন্য এনার কন্ট্রিবিউশন আছে, ঠিক আছে? এরা হয়তো ট্রেড রিলেটেড হতে পারে, ডিফেন্স রিলেটেড হতে পারে। তো নামটা কি হবে? নাম হবে কিন্তু সি অমিত দাশগুপ্তা, ঠিক আছে? অমিত দাশগুপ্তা ওয়াজ অ্যাপয়েন্টেড অ্যাজ অ্যান অনারারি মেম্বার ইন দ্য জেনারেল ডিভিশন অফ অর্ডার অফ অস্ট্রেলিয়া ফর হিজ সার্ভিস টু অস্ট্রেলিয়া ইন্ডিয়া বাইলেটারাল রিলেশনশিপ। হুইচ অফ দ্য ফলোয়িং মুভমেন্ট হ্যাজ ইস্যু অফ ল্যাঙ্গুয়েজেস অ্যান্ড এলিমেন্ট, তুমি জানো 1971, তোমরা জানো পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, যেটা আত্মপ্রকাশ করে বাংলাদেশে জন্ম হয়, সেখানে ইন্ডিয়ার হেল্প, তোমরা জানো অপারেশন সার্চলাইট ঘটনা, তোমরা জানো কি সিচুয়েশন হয়েছিল, কি বিভৎস সিচুয়েশন, কেন জানো, ল্যাঙ্গুয়েজকে কেন্দ্র করে, ল্যাঙ্গুয়েজ অ্যাকচুয়ালি ওখানে বাঙালি মুসলিম, আর ওখানে, আর তোমরা জানো পাকিস্তানে উর্দুবাদী, তো উর্দুবাদী মুসলিম বাঙালি মুসলিমদের সাপ্রেস করতে চেয়েছিল, এবং ওখানকার যে যা কিছু অর্ডার হবে সব পাকিস্তান থেকে, ইস্ট পাকিস্তানে, ঠিক আছে? তো সেখানে সরকার ভোট হলো, ইলেকশন হলো, কিন্তু ক্ষমতা বসতে দেওয়া, তাদের যে মেন মেন লিডারকে মেরে দিচ্ছিল এবং হতাহত করা হয়েছিল। তো মেন ল্যাঙ্গুয়েজ ইস্যু, ভাষা
ঠিক আছে, তোমরা জানো গানও আছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তো সবাই আমরা জানি, ঠিক আছে। তো বলো, বেঙ্গলি ন্যাশনালিস্ট মুভমেন্ট 1972 আর বেঙ্গলি লিবারেশন ওয়ার না 6 পয়েন্ট মুভমেন্ট? তো উত্তর হবে 1, 2, তিনটাই কারেক্ট, ঠিক আছে। তো বেঙ্গলি ন্যাশনালিস্ট মুভমেন্ট, বাংলাদেশ লিবারেশন ওয়ার অ্যান্ড 6 পয়েন্ট মুভমেন্ট, ঠিক আছে। তো মনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব।